আরে আমি আর পারছি না রে, আমাকে একটু মাটি গেলা কপিয়ে দে না, এ বয়সে আর হয়েছে না কাজ, একটু কপিয়ে দিতে তো ভালো। আমাকে আর কি বলছি, আমি যে খাইছে মা, আমি মাটি কাটতে আমার মাজা লেগে গেছে, আমি পারবো না রে ভাই, তুই কর, আমি পারবো না। যদি কপিয়ে দিতি তাহলে সন্ধ্যাবেলা সুধীরের দোকানে যায় একটা 750 লিয়া দুজন মেলা হয়ে যেত। যদি কপিয়ে দিতি একটু দে, কপিয়ে দে একটু দে। আমাকে দে কোপাই দেবো তোকে, তুই বস। আচ্ছা মেলায় কাজটা চলো। এরপর থেকে আমাকে আগে বলবি, ঠিক আছে? আচ্ছা কাউকে বলবি না। আর সন্ধ্যাবেলা তুই যে নিয়ে চলে যাবো। রেডি হয়ে থাকিস। আমার মাঝে মাঝে হয়নি রে, এমনি বুঝি করে। চল কোপা, হ্যাঁ ঠিক আছে।